তৃষিত চাতক সম অনন্ত পানে চেয়ে থাকে এই মানবাত্মা। মানবাত্মা চিরবিরহী চঞ্চল প্রভঞ্জন, ইন্দ্রিয় আতীত চন্দন বৃষ্টি হয়ে যায় কোনো এক শুভ লগনে। এটা কাউকে বুঝার নয়, বুঝাবারও নয়, ইন্দ্রিয় আতীত। এটা হয়ে থাকে মানব জীবনে। কখনো কখনো জীবদ্দশায় যে কোনো মানুষ হোক, ধনী হোক, গরিব হোক, ভিখারি হোক, আমির হোক, প্রত্যেকটা জীবনের একটা শুভ লগ্ন আসে। কেউ সেইটা ধরে রাখতে পারে, কেউ পারে না। তাই আমার ব্যক্তি জীবনে কথাটা আমি প্রদীপ সরকার হয়ে কথাটা বলতেছি যে একদিন আমি ভারতে গিয়েছিলাম কোনো এক সময় বেড়াতে। তখন একটা ছেলে ট্রেনে উঠে গান গেয়েছিল, ভিক্ষা করেছিল, আর সুললিত কণ্ঠে গান গেয়েছিল। তার গানের ভাষ্যটা ছিল এই: হরিদিন তো গেল সন্ধ্যা, হলো পারে করো আমারে, তুমি পারের কর্তা, জেনেবার তাই ডাকি তোমারে। হরিদিন তো গেল সন্ধ্যা, হলো পারে করো আমারে। শুনি করি নাই যার, তুমি তারে করো পার। আমার নাইকো করি দিনী ভিকারি, দেখো না ঝুলি ঝেড়ে। হরিদিন তো গেল সন্ধ্যা, হলো পারে করো আমারে। ছেলেটা যখন এই গানটা গেয়েছিল তখন আমার হৃদয়ে একটা রেখাপাত করলো যে সত্যি তাই তো, মানব জীবনে এইভাবেই তো ঈশ্বরকে ডাকতে হয়। তাই ছেলেটাকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, তুমি এত অল্প বয়সে এই পথে নেমেছো কেন? ছেলেটা বলল যে ভাই, এ অনেক দূরের পথ, বহু দূর যেতে হবে কিনা, তাই তড়িঘড়ি করে সকাল সকাল পাড়ি দিয়েছি, এটা দুর্গম পথ। তখন এক ফোঁটা চোখের জল আমার অন্তরায় গোপনে আমার পড়ে গেল। সেই থেকে আমার মনে একটা গভীর চিন্তা জাগলো যে আমাকেও তোমার মতো সাজতে হবে। তাই বাংলাদেশে এসে পরে আমি বলতল ধাম জিতেন গোসাই তার চরণ নখরে পড়ে গেলাম। বললাম, হে গুরু, তোমার থেকে আমার জীবন শুরু, তুমি আমাকে একটু কৃপা করো। আমি কিভাবে গোবিন্দের চরণ পেতে পারি এবং কিভাবে ঈশ্বরকে পাওয়া যায়, ঈশ্বর লাভের যে সহজ উপায় বা পন্থাটা কি, তাই আমাকে একটু কৃপা করে বলে দাও। গুরুদেব আমাকে বললেন যে প্রদীপ, আচ্ছা তোর যে কষ্টার্জিত যে টাকা, সারা দিনের ক্লান্তি লগনে যে তুই ইনকাম করিস, ওর একটা টাকা কি তুই গোপনে রাখতে পারিস না? বৌমা জানবে না, সংসারের জানারা আছে, কেউ যেন জানতে না পারে। ওখান থেকে একটা টাকা নিয়ে গোপনে একটা চকলেট কিনে বা একটা বিস্কুট কিনে তুই সেরে রাখবি, কেউ যেন জানতে না পারে ওই সংসারের। কারণ সারাদিন রাত সংসারের খাটনি খেটেছিস বা খাটতেছিস। যেদিন তোর একা যেতে হবে সংসার বাঁধন থেকে, সেদিন তো ওরা কেউ যাবে না রে। খুলে বলি সবতল, সঙ্গে যাবে তোর সকর্মের ফল। হরিনামই সম্বল। তাই রাতের আধারে, গভীর রাত, বিনিদ্র রজনী, ওরা ঘুমিয়ে থাকবে। ওই খাটের উপর থেকে উঠে একা তখন বৌমার দিকে তাকাবি, চিন্তা করবি যে একে, প্রশ্ন কর বিবেকের কাছে, উত্তর আসবে আমার স্ত্রী। ডানে বায়ে তাকায় দেখবি মেয়ে, পুত্র, এরা শুয়ে রয়েছে। জবাব আসতেছে, এ আমার মেয়ে, এ আমার পুত্র, এ আমার মা। কিন্তু এবার বিবেকের কাছে প্রশ্ন কর,
তুমি কার? উত্তর আসতে অনেক দেরি হচ্ছে। তাই সক্রেটিস একটা বাণী দিয়েছে না, নো দাই সেলফ, নিজেকে নিজে জানো। প্রদীপ রে, যতক্ষণ আত্মদর্শী না হয় মানুষ, নিজেকে নিজে যতক্ষণ না জানতে পারে, ততক্ষণ ঈশ্বরের অনুভূতি উপলব্ধি তার হৃদয়ে কখন আসতে পারে না। তাই এবার প্রশ্ন করে তো দেখেছিস যে আমি কার? তুমি যদি সেই ঈশ্বরের হয়ে থাকো, তাহলে প্রতিনিয়ত তুমি কি করতেছো? কর্তব্য কর্ম করিতেছো। ছেলেমেয়ের ভরণ পোষণ যা কিছু সবই তোমার দায়িত্বে, এটাকে কর্তব্য কর্ম বলে। কিন্তু অবশ্য কর্তব্য কর্ম বলতে একটা কথা আছে। এই অবশ্য কর্তব্য কর্ম তো জীবনে কোনো দিন তুমি করো নাই। এই অবশ্য কর্তব্য কর্ম করে কারা? ভগবত প্রেমে যারা নিমজ্জিত হয় তারা অবশ্য কর্তব্য কর্ম করে। দেখো ভাগবতের যে একটা শ্লোক, পঞ্চকন্যা প্রাত নিত্য শরণং মহাপাতক নাশনং। অহুল্লা, দ্রৌপদী, তারা, কুন্তী, মন্দোদরী, এরা প্রত্যেকেই স্বামী সেবায় রতা ছিল, কিন্তু তা থাকা সত্ত্বেও গোপনে গোপনে প্রত্যেকটা নারী তারা গোবিন্দের সেবা দান করত। এই যে রাবণ রাজা, তার স্ত্রী কে ছিল? মন্দোদরী। দেখো সবসময় নিষেধ করত যে তুমি রামসনে যুদ্ধে যেও না, হিত বাক্য বুঝাতেন, কিন্তু তবুও শুনতেন না। রাবণ বংশ ধ্বংস হয়ে গেল, তবুও দেখো সেই মন্দোদরী, যিনি সাধ্যা সতী নারী, ভাগবতে স্থান পেয়েছে। কিন্তু কই, লঙ্কার রাবণ তো তার স্বামী, সে তো ভাগবতে স্থান পেল না। কারণ ওই রাবণ অবশ্য কর্তব্য কর্ম করে নাই। তার স্ত্রী মন্দোদরী যিনি, তিনি অবশ্য কর্তব্য কর্ম করেছে। তাই তুমি অবশ্য কর্তব্য কর্ম করবে কিভাবে? ওই খাটের থেকে নেমে নির্জনে গিয়ে দাঁড়াবে, যেখানে কোনো মানুষ নাই। আমি স্বামিত্বে বরণ করে তুমি আগে প্রকৃতির দিক তাকাবে, দেখবে আকাশের এক খণ্ড মেঘমালা আর এক খণ্ড মেঘরাশির দিকে বিরহের জন্য তাকে ধরতে যাচ্ছে, বিরহের গান গাচ্ছে। গাছের পাতা একে অপরের সঙ্গে মিতালি করতেছে। নদীর কলতানি সে তার আপন গতিতে চলতেছে, দুর্বার গতিতে চলতেছে। ঝিঝি পোকা ডাকতেছে। তখন তুমি উপলব্ধি করবে যে কেউ তো কখনো সে অলসতায় নেই, তার আপন গতিতে তার গোবিন্দ বা ইষ্টকে ডাকতেছে। এই সমস্ত প্রকৃতির দৃশ্য দেখে তখন দেখবে তোমার ভাবের একটা বিবর্তন হবে। তখন ওই বিস্কুটখানা বা চকলেটখানা ধরে গোবিন্দের নাম নিয়ে, ইষ্টের নাম নিয়ে, এক ফোঁটা চোখের জল দিয়ে গোবিন্দকে বলবে, হে গোবিন্দ, সারাদিন আমি কর্মক্লান্তি লগ্নে যা কিছু আয় করে থাকি, সে আয় তো আমি আমার স্ত্রী, পুত্র, মা, বাবা সকলার জন্য ব্যয় করে থাকি, কিন্তু তোমার জন্য তো আমি একটা টাকাও ব্যয় করি না। হে গোবিন্দ, তুমি আমার কথা নিও। দিনের কর্মক্লান্তির লগনে যে বিস্কুটখানা আমি কিনেছি, আমার কষ্টার্জিত ফসল, তুমি আমার এই বিস্কুটখানা গ্রহণ করে হে দয়াময়। দেখবে হে প্রদীপ, অন্তিমে অবশ্যই গোবিন্দ তোমাকে ময়ূরপঙ্খে নৌকাবে, তার আপন জগতে তোমাকে নিয়ে যাবে। এটাই একমাত্র ভগবান লাভের সহজ পথ। তাই তুমি আজ থেকে এভাবেই অবশ্য কর্তব্য কর্মের মাঝে তুমি অবশ্য কর্তব্য করবে। জয় নিতাই, জয় হরি বল, জয় রাধেশ্যাম, জয় জয় রাধা মাধব প্রীতি প্রেমানন্দে, হরি ধরি বল মন, হরি বল, হরে কৃষ্ণ। তাই আমার একটা গান আমি একটু গেয়ে শোনাচ্ছি। শুনি তুমি দয়া ওরে, আমি বড় কাঙাল।
শুনি তুমি দয়াল, আমি বড় কাঙাল, দুর্বলের বল তুমি নাকি, জল ভরা দুটো আখি, তোমারও বিহনে আমারও জীবনে, জল ভরা দুটো আখি। বন্ধু তোমারও বিহনে আমারও জীবনে, জল ভরা দুটো আখি। এই ভবে কবে এলাম আমার মনে নাই, আবার কবে যাব ভাবি তাই। এই ভবে কবে এলাম আমার মনে নাই, আবার কবে যাব ভাবি তাই। জনম পাবো কিনা পাবো, হব কিনা হব, জনম পাবো কিনা পাবো, বলে হব কিনা হব, তোমার গীতি গাহি মুখী, জল ভরা দুটো আখি। তোমারও বিহনে গুরু আমারও জীবনে, জল ভরা দুটো আখি। দয়াল যতদিন, ওগো যতদিন, যতদিন কাঁদাও আমায় আমি কাঁদিব, যতদিন হাসাও আমায় হাসিব। এটাই প্রেম ভক্তি বলে। অহেতুকু প্রেম ভক্তি, সমর্পিত দেহ না হলে কখনো অনর্পিত প্রেম ফল ফলে না রে। তাই আমার গান, দয়াল যতদিন, ওগো তুমি যতদিন, যতদিন কাঁদাও আমায় আমি কাঁদিব, যতদিন হাসাও আমায় হাসিব। পদে থাকে যেন মতি, ওরে চাই না কোন গতি। পদে থাকে যেন, ওই পদে থাকে যেন, থাকে যেন মতি, ওরে চাই না কোন গতি। অন্তরে তোমার ছবি আখি, জল ভরা দুটো আখি। তোমারও বিহনে আমারও জীবনে, জল ভরা দুটো আখি। দয়াল তোমার, ওগো তোমার সাধন আমি জানি না, ওই চরণ বিনা কিছু মানি না। দয়াল তোমার, ওগো তোমার সাধন আমি জানি না, ওই চরণ বিনা কিছু মানি না। ওদিন শিবু কয় ত্রিভঙ্গ, আমার খেলা হলে সাঙ্গ। শিবু কয় ত্রিভঙ্গ, আমার খেলা হবে সাঙ্গ। কবে উড়বে প্রাণ পাখি, জল ভরা দুটো আখি। ওদিন শিবু কয় ত্রিভঙ্গ, আমার খেলা হলে সাঙ্গ। কবে উড়বে প্রাণ পাখি,
জল ভরা দুটো আখি, তোমারও বিহনে আমারও জীবনে, জল ভরা দুটো আখি। শুনি তুমি দয়া ওরে আমি বড় কাঙাল, দুর্বলের বল তুমি নাকি, জল ভরা দুটো আখি। জয় নিতাই, জয় হরি বল, জয় ভক্তগণের।